আমি মেটে কষা করবো আজ, তাই মেটে কষা করার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো একটু ভেজে নেব। দেখুন আমি আলুটা 2 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার মেটেগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি। মেটেটা দিয়েও আমি 2 মিনিট মতো কষিয়ে নিয়েছি। আমি তুলে রাখবো এটা এখন। আমি ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, এখানে কিছু গোটা গরম মশলা আছে সেগুলো দিয়ে দিচ্ছি। এলাচ, লবঙ্গ, দারচিনি, এটা ভাজা হয়ে গেছে। আমি কিছু কুচানো পেঁয়াজ দিচ্ছি। মেটে কষা তো সবাই খান, যে যার নিজের মতো। আমি যেভাবে রান্না করি আমি সেটা আজকে রান্না করে দেখাচ্ছি। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা টমেটো কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে, এখন আমি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আদা রসুন একসাথে বাটা আছে, 1 চামচ দিয়ে দিলাম। এটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা আমার শুকনো লঙ্কা বাটা আছে দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, মশলাটা যাতে পুড়ে না যায় জল দিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা মেটে আর আলু দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর একটু চিনি। এটাতে জল দেবো না, এটা ঢেকে দিচ্ছি। দেখুন এটা আমার হয়ে গেছে। এটা আমি 5 মিনিট মতো হতে দিচ্ছি। তার মধ্যে আমি 2বার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আমার হয়ে গেছে মেটে চচ্চড়ি। এটা রুটি বা ভাত দিয়ে খুব ভালো লাগে।